আল্লাহ জানে তিনটা পাও তিনটা মেহের প্রোডাকশনের সেরা ও হরিল কথা কইতেছে হ্যাঁ বউ তুমি রেখে দাও আমি পরে আবার ঘুরায় আনাম না আবার ইউজ করব সমস্যা নাই এখন বন্ধ মনে হয় না বাচ্চা গেলে ঘরে ভাই আনচারের হক তো আছে বালটা তোর আসার আসার একটা সাইজ আছে এর আসার একদম বাল রাগ উঠে আমারে আমি আব্বাসরে ভাইরাল করে দিতেছি খালি খালি আব্বাস আমাদের গাড়ির মালিক হইতে পারে কোন গাড়ি ধুচ্ছে এখন এই থাকি পাল কর্মচারী সবগুলো আমার আচ্ছা দা দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখো আমি চুমা চুমে দিব আমি সবাইকে তুদে দেব ও না না ভুল হয়েছে মানে বেতন দিব আমার অডিয়েন্স যারা মানে এরা বিনোদন দিতে লাগতো না বুঝছ না আর 3-4 টাকা খাড়া করলে একবারে নাগর 2 বিসি লইয়া আর হ্যাঁ আর হ্যাঁ না হ্যাঁ 1.5 বিসি 1.5 বিসি 1 বিসি পরে অর্ধেক গেছে 1 বিসির অর্ধেক গেছে গা শর্ট হয়ে গেছে ছাই দেশ না গেলে আর